এই যে ফুডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যান্ড ফিডিং ফর্মুলা। তো হাসান ভাই এটা নিজের হাতে তৈরি করেছেন। তো হাসান ভাই থেকে জেনে নেব যে নিজের হাতে এটা কি কি দিয়ে তৈরি করলেন বা এই সব বিষয়ে হাসান ভাইয়ের থেকে একটু জিজ্ঞাসা করে নেব। তো হাসান ভাই আপনি একটু বলেন যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা কি কি বা কি। আমি বাইরে থেকে পেপস লাইভ আরও A99 খাইয়েছিলাম। A19 খুব ভালো খাবার, ও খাইয়ে আমাদের বাচ্চা খাইয়ে গ্রোথ ভালো হচ্ছে, কিন্তু মানে অনেক দাম তো প্রোডাকশন করা যায়, আমার অসুবিধা হচ্ছে। এই কারণে আমি নিজে পেপস লাইভ খাইয়েছি, সস্তা খাবার খাইয়ে পায়খানা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এত মানে খরচা করে পায়খানা হচ্ছে, আমি ওই যে নিজে উদ্দেশ্য করে খাবার তৈরি করলাম। এই খাবার আমি খুবই সুন্দর কাজ পাচ্ছি। এবং এই খাবার আমি 450 টাকা কেজি মানে পাইকারি হিসাবে রেখেছি। আর এই 500 গ্রাম খাবার দাম 250 টাকা। আর এটা হচ্ছে 250 গ্রাম খাবার দাম, এটা আমি 150 টাকা রেখেছি। কিন্তু এই খাবার খাইয়ে আমি 3বার বড় পাখিদের খাওয়াই, সকালে একবার আর দুপুরের দিকে একবার আর ওই 7টার দিকে 6-7টার দিকে একবার, 3বার খাইয়ে এবং যথেষ্ট কাজ পাচ্ছে। আমার আর বেশি খাওয়ার প্রয়োজন নেই। আর যেমন ছোটো বাচ্চা, তো বাচ্চাদের আপনি ফিড কিরকম ভাবে করাচ্ছেন? এই খাবার তৈরি করছি, এবার জল গরম করতে দিয়েছি। এই জল আমি গরম করতে দিয়েছি। এখানে এই জল গরম হয়ে গেছে। এই জল গরম করার পরে আমি ওকে এই খাবার এই জলের মধ্যে দিলাম। মোটামুটি কিরকম গরম উষ্ণতা প্রয়োজন এদের? উষুম গরম খাওয়াতে হবে, কিন্তু ফুল গরম করে নিয়ে খাবারটা আমি তৈরি করি। তৈরি করে নিয়ে একটু ঠান্ডা মতো করে তারপরে আমি মোটামুটি খাওয়াবো। দিলাম এর মধ্যে খুবই ভালো খাবার, মানে পায়খানা হওয়ার কোনো ভয় নেই। এই খাবার আমি ভালো প্রোডাকশন পেয়েছি। তো আপনাদের প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি হাসান ভাই কি করে খাবারটা তৈরি করে খাওয়াবে। দাদাও আবার এসে গেছে। তো কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো বাচ্চাগুলো দেখিয়ে নি যে কেমন ভাবে এখানে রয়েছে। এখানে এই ইনকিউবেটরে ডিম দেখছেন আর বাচ্চাও দেখছেন। আর দেখুন ওই দিকে একটা বাচ্চা ঢুকে গেছে জলের কাছে, এখানে একটা বাচ্চা ঢুকে গেছে। এই বক্সেও আছে পাখি। এটা ভাবি সাহেব, আসসালামু আলাইকুম ভাবি সাহেব। খাবারটা একটু হিট হয়ে গেছে, এই খাবারটা একটু ঠান্ডা করে নিচ্ছি। একটু এত হিট খাবার দেওয়া যাবে না, গরম করে আমাকে একটু ঠান্ডা মতো ঠান্ডা করে খাওয়াতে হবে। মোট করে দেখা হবে। আচ্ছা, লরির বাচ্চা এখানে রয়েছে তাই? হ্যাঁ লরি, লরির বাচ্চা, তারপরে ইয়েলো সাইডের বাচ্চা। বাচ্চাগুলো বার করছে। তো আজকে শুধু আপনাদের এটা দেখাবো যে ইনকিউবেটরে কিরকমভাবে ডিম দিয়েছে বা ইনকিউবেটর থেকে কিরকমভাবে ডিম ফুটছে। খাবারটা ঠান্ডা হোক। হ্যাঁ, এখানে লাভবার্ডের বাচ্চাও আছে, লরির বাচ্চাও আছে, আর ইয়েলো সাইডের বাচ্চা আছে। আর এখানে লাভবার্ডের, এখানে এগুলো লাভবার্ডের বাচ্চা ফুটেছে। লাভবার্ডের বাচ্চা এখানে ফুটেছে। এগুলো মাঝে মাঝে এই যে আমার ওই 6 ঘন্টা অন্তরে আমি ডিমের সঙ্গে আমি ঘুরিয়ে দিতে হয়। আচ্ছা, 6 ঘন্টা অন্তরে ডিম ঘুরিয়ে দিতে হয়। 6 ঘন্টা অন্তরে ডিম ঘুরিয়ে দিতে হয়। এইগুলো বাচ্চা এখন এক্ষুনি ফুটে গেছে, আরও ফুটবে। এইগুলো পড়ার টাইম হয়ে এসছে। হ্যাঁ, এগুলোকে নতুন দেওয়া হয়েছে, এগুলো ফুটবে, টাইম হয়ে এসছে। আচ্ছা, এখানে খুললাম 35 ডিগ্রি 3 থেকে 4 পয়েন্ট বাঁধা আছে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওর কমে দিলে ডিম ফুটবে না, আর বেশি দিলেও ডিম নষ্ট হয়ে যাবে। ওই টেম্পারেচার বাঁধা আছে। আর বাচ্চা যখনই আমি ডিম বাদ দিই, বাচ্চা দেখেছি তখন ওর টেম্পারেচার আলাদা করতে হয়। এই যে খাবার কাছে গরম হয়ে গেছে, এই খাবার এবার আমি খাওয়াবো। কতটা? আচ্ছা, এই লরি কেমন থাকলাম 3বার আমি খাই। এই এতগুলো বাচ্চা, এই বাচ্চা 3বার খাওয়ালে যথেষ্ট। আচ্ছা। আর পেপ ড্রাইভে আমি 4বার খাওয়াতে হয়, পেটে থাকে না। কিন্তু এই যে খাবার পেটে ভালো থাকে। মোটামুটি সকালে একবার খাওয়াবো, দুটোর দিকে একবার খাওয়াবো, আর সন্ধ্যার দিকে একবার খাওয়াবো। 3বার খাওয়ালে যথেষ্ট। এই খাইয়ে দিচ্ছি 10 ml 10 গ্রাম না 10 ml। বাস যথেষ্ট, 10 ml খাই যথেষ্ট।
বাস হয়ে গেল। এর মধ্যে ঢুকে দিলাম, এর মধ্যে আরেকটা বাচ্চা কাটলাম, বড় বাচ্চা। এগুলো ইয়েলো সাইডের বাচ্চা। এদের ওই 5 ml 7 ml 8 ml খাওয়ানো হয়। আচ্ছা, যার যেমন কোনো সময় পেটে থাকে তো, আচ্ছা, তখন আমি 5 ml খাইয়ে দিলাম, 7 ml খাইয়ে দিলাম। এইগুলো এখন মোটামুটি 10 ml খাইয়ে দিলাম। যে যেমন খাবে তার সেরকম নির্দিষ্ট তো বলা যাচ্ছে না, মানে ওর পেটের ওপরে নির্ভর করছে। আর একটা বলির বাচ্চা বার করলাম। এই খাবারের আমি খুব ভালো কাজ পেয়েছি। আমি নিজের প্রোডাক্ট নিজে তৈরি করে, এবং আমার কাছ থেকে অনেকেই নিয়ে যায়। এবার কেউ যদি নিতে চায় আমিও দেবো, অসুবিধা নাই। এই খাইয়ে দিলাম, খুব সুন্দর, আর গ্রোথও খুব ভালো হয়। বাবুর কি নাম? আচ্ছা, কিসে পড়ো? হ্যাঁ, ওকে, ভেরি গুড। এটা হচ্ছে ইয়েলো ফিশারের বাচ্চা। দেখুন কি সুন্দরভাবে খেলছে, কোনো অসুবিধা নাই, একদম সুন্দরভাবে। মানে যেরকম পাখি সেরকম অনুযায়ী আপনার সিরিঞ্জ আছে, তাই তো? হ্যাঁ। এগুলো জিরো বাচ্চাদের জন্য ওই ওদের খাওয়াতে পারবো। সবাই সব উঠেছে, ওদের খাওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, এখন মোটামুটি ওদের এখন 24 ঘন্টা, কাল খাওয়ালেও চলবে, আজকে চলে যাবে। পাইনাপেলের বাচ্চা। আচ্ছা, এটা পাইনাপেলের বাচ্চা। হ্যাঁ, পাইনাপেলের বাচ্চা। দাঁড়াও, আস্তে করে চলে গেল, কোনো আরামের সাথে চলে যাচ্ছে, কোনো ব্যাপারে না। এটা হবে পাইনাপেল, এটা হবে ইলো। আচ্ছা। আর এটা লাভ বার্ডের বাচ্চা। লাভ বার্ডের বাচ্চা তো প্রচন্ড গ্রোথ। সব বাচ্চা করছে তো, সব বাচ্চা। আমি তো ভাবলাম এটা কোনো পাইনাপেল বা কারোর সব বাচ্চাদের কোনো কত সুন্দর গ্রোথ দেখুন, সব বাচ্চা। এটা হচ্ছে মানে ডাইলুটের বাচ্চা হবে, ডাইলুট, লাভ বার্ড ডাইলুট। হ্যাঁ, বুঝতে পেরেছি, ডাইলুটের বাচ্চা। ডাইলুটের বাচ্চা সেরকম ওটা তার সেরকম ভাবে এ করতে হবে আর কি। এই সুন্দরভাবে খাও, আস্তে আস্তে করে চলে যাও। সুন্দরভাবে ওটা ভর্তি, কোনো অসুবিধা নাই আর কি। আচ্ছা, এবারে ডিম আপনার এখানে ইনকিউবেটারে কতদিন থাকছে? ইনকিউবেটারে দেখুন, ডিম তো যেভাবে বসাচ্ছে সেইভাবে বাচ্চা উঠছে, নির্দিষ্ট তো আমি একভাবে বসাইনি। হ্যাঁ, না, তবুও আপনার একটা যে বসাচ্ছেন, মোটামুটি কতদিনে ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে? হ্যাঁ, লাভবার্ডের ডিম 25-26 দিন টাইম লাগে। আচ্ছা। আবার টেম্পারেচার আমি তো নির্দিষ্ট মা বাজে 25-26 দিন, 27 দিন এরকম টাইম লাগে। আচ্ছা। ইউরোসাইডেরও তাই, পাইনাপেলেরও তাই। আচ্ছা, আর এই বাচ্চাগুলো কদিন পর থেকে এদের খাওয়া চালু হবে? এই এক উঠেছে, আর ওই 3-4 ঘন্টা পরে একটু করে জল দেবো। আচ্ছা। তারপরে আস্তে আস্তে তারপরে কালকে সকাল থেকে একটু সামান্য করে খাবার দেবো। আবার যখন দেখা যাচ্ছে বড় ছোট বা আমার নিজের সময় হচ্ছে না, আবার কোনো লাভবারের কাছে ঘুরিয়েও দিতে পারি। আমার তো প্রচুর পাখি, তো কার কোলেও দিতে পারি, আবার আমার কাছেও থাকতে পারে। দেখুন, যে বাচ্চা কমা তার কাছে দিতে পারি, আবার আমি নিজে খাওয়াতেও পারি। এই হচ্ছে 1 কেজি খাবার। আচ্ছা, 1 কেজি খাবারের কি দাম রেখেছেন? 1 কেজি খাবার 450 টাকা দাম রেখেছি। আচ্ছা। আর 500 নিলে 250 টাকা দাম রেখেছি। আচ্ছা। আর 250 গ্রাম খাবার নিলে এটা আমি 200 টাকা দাম রেখেছি। আচ্ছা। এই খাবারটা মোটামুটি আপনাকে আমি গিফট হিসাবে দিলাম। থাক না, আপনাকে গিফট হিসাবে দিলাম, আপনি খাইয়ে দেখুন না কিরকম মজা। এটা তো মানে প্রত্যেকে আমার কাছে নিয়ে যায় আশেপাশে, এবার তো বাইরের লোক তো জানে না। এবার এই খাবার আমি তৈরি করলাম, এবার কারোর যদি ইচ্ছা থাকে নেবার আমাকে বললে আমি দিয়ে দেবো। আমার আশেপাশে যারাই জানে প্রত্যেকে খাবার নিয়ে যায়, প্রত্যেকে ভালো কাজ পেয়েছে। আর এই নিজের প্রোডাক্ট নিজে পাখির গ্রোথ ভালো পাচ্ছি, লাইফ খাইয়েছি, নিজের প্রোডাক্ট নিজে জানি। এবার সেই হিসাবে আমি বললাম যদি নেওয়ার ইচ্ছা থাকে তাকে দেবো, অসুবিধা কিছু নেই। ওকে, আর একবার আপনার লোকেশনটা বলে দিন। গ্রামের নাম চাঁদপাশা। আচ্ছা। পোস্ট রামদারপুর, থানা রায়দিঘি, জেলা দক্ষিণ 24 পরগনা। আর আমার নাম হচ্ছে লক্ষ্মীপুর হাসান গাজী। হ্যাঁ, আমার নম্বর হলো 8972027033। ওকে, থ্যাংক ইউ। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আপনার এই যে ইনকিউবেটরটা দেখাবার জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।